আজকে আমি একটা ডিমের রেসিপি করব, ডিম ঝোড়া রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, আলু আর মরিচ দিয়ে দিচ্ছি, কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, আলু, মরিচটা এখন একটু ভাজা ভাজা হবে। লবণ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। ভাজিটা সেদ্ধ হয়ে গেছে। আমি দুটো ডিম নিচ্ছি। আমি এখানে 2টা ডিম নিয়েছি। ডিমগুলো ভেঙে দিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিলাম। ডিমগুলো আলু পেঁয়াজের সাথে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ডিম ঝোড়াটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার ডিম ঝোড়াটা হয়ে গেছে।